আসসালামু আলাইকুম। বসুন্ধরা আবাসিক এলাকা জেসিএক্স অ্যাম্বাসিডরের ছাদের উপরে। তো কালকের বৃষ্টিতে ছাদের উপরে পানি জমে গেছে। যে পানি 4 ইঞ্চি যে পয়েন্ট আছে আমাদের ওয়েস্ট রেইন ওয়াটারের, এটা জ্যাম হয়ে গেছে। তো এই সমস্যাটা হওয়ার কারণ হলো টাইলস যখন করছে, টাইলসের সময় অনেক ময়লা যায়, বালু যায়। তো বালু যায় ওইটাই আস্তে আস্তে ট্রাকের সাথে আটকে থাকে। তো পরবর্তীতে এটাই ভয়ানক রূপ নিয়ে দাঁড়ায়। ঠিক আছে, এই হলো অবস্থা।